ভিউয়ার সালামু আলাইকুম। আমরা এখন দেখাবো আপনাদেরকে ক্যারিয়ার পোর্টেবল 1.5 টন একটা এয়ার কন্ডিশনার। এটা এই যে আমাদের এটা 1.5 টন 16,000 বিটিও আছে, 160 স্কোয়ার ফিট জায়গা কভার করবে। এটা 2 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছর ফ্রি সার্ভিস। এটা মেড ইন চায়না, অরিজিনাল চায়না। ক্যারিয়ার 1.5 টন পোর্টেবল এসি। এখান দিয়ে এটা বাতাসটা ফ্লো হবে, আর এটা হলো হুস পাইপ আমাদের, এটা দিয়ে আপনার গরম বাতাসটা বের হবে। এটা দিয়ে গরম বাতাসটা বের হবে। হান্ড্রেড 16,000 ভিডিও, মেড ইন চায়না। পিছন সাইডটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। পিছন সাইডে যে এখানে গরম বাতাসটা বের হওয়ার জন্য এটা লাগাই দিতে হবে। কোয়েল সিস্টেম আছে। পোর্টেবল এয়ার কন্ডিশনার 1.5 টন। সনি ব্রাভিয়া। এটা হলো আমাদের অ্যারিস্টন গিজার, 50 লিটার, 30 লিটারের অ্যারিস্টন গিজার, মেড ইন ইতালি। এটা হলো ক্যারিয়ার 1.5 টন এয়ার কন্ডিশনার, হট অ্যান্ড কুল, প্রাইস 45,000 টাকা। আর 2 টন হট অ্যান্ড কুল 55,000 টাকা। এটা ক্যারিয়ার 1.5 টন স্প্লিট অনলি কুল, মেড ইন চায়না। এটা 40,000 টাকা, গ্যারান্টি ফিটিং সহ। জেনারেল 1.5 টন, 2 টন, 2.5 টন, 4 টন, 5 টন ক্যাসেট সিলিং সব আছে আমাদের। আর এটা হলো ক্যারিয়ার 2 টন, 50,000 টাকা। দর্শক, আমাদের আরও অনেক কিছু আছে। শার্পের মাইক্রোওভেন, মিয়াকো মাইক্রোওভেন এবং ফ্রিজ, এসি ফ্রিজ, অনেক আইটেম আমাদের। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিছু অংশ দেখাচ্ছি। কিচেন হট, ডিপ ফ্রিজার, মাইক্রোওভেন, 4 ডোরের ফ্রিজ আমাদের এগুলি। তাই আপনারা যদি আমাদের প্রোডাক্ট দেখতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের বাই অ্যান্ড সেভ ইলেকট্রনিক্স শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা রোড নাম্বার 4, হাউস নাম্বার 7, মমতাজ প্লাজা, ধানমন্ডি, প্রাইম ব্যাংক বিল্ডিং। আমরা এসে ডিসপ্লেটা দেখাইতেছি আমাদের। আমাদের এই যে শোরুমের আরও অংশ দেখাচ্ছি, ওই যে ওখানে আমাদের অনেক ফ্রিজ আছে। আমাদের 350 আইটেমের মতো আছে আপনার। এসি, টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, আয়রন সহ অনেক কিছু অগণিত জিনিস, আল্লাহর ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সমস্ত কিছু আমাদের কাছে পাওয়া যাবে সুলভ মূল্যে। পোর্টেবল এয়ার কন্ডিশনার 1.5 টন ক্যারিয়ার, প্রাইস 42,000 টাকা। পোর্টেবল 1.5 টন এয়ার কন্ডিশনার, প্রাইস 42,000 টাকা। 16,000 বিটিও, 160 থেকে 80 স্কোয়ার ফিট জায়গা কভার করবে এটা। দেখেন এটা আমাদের